হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমি তুষার নন্দী চলে এসেছি নতুন আরেকটি ব্লগিং ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর আজকের ভিডিওটা হতে চলেছে আর একটু অন্যরকম, পিকনিক রিলেটেড। তো ভিডিওটার সঙ্গে থেকো, ভিডিওটাকে এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আর তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে রাখি। তো চলো, এগিয়ে যাওয়া যাক। এখন বাজে 4:04 আর আমরা অপেক্ষা করছি সৌরভের আসার জন্য। সৌরভ এলেই আমাদের পাড়ার যতগুলো বন্ধু আছে সবাই মিলে আমরা আজকে শীতের মুডে পিকনিক করতে বেরিয়ে পড়েছি। তো ভিডিওটার সঙ্গে থেকো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো শেষ পর্যন্ত গাড়ি এসে গেছে আর এবার আমরা রওনা দেওয়ার পথে। সূর্য ওঠার অনেক আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম ঝাঁ চকচকে হাই রোডেতে। গাড়ির ভিতরে হাসি ঠাট্টা ইয়ার্কির সঙ্গে শীতকালের ভোরকে উপলব্ধি করতে করতে আর গাড়ির জানলা দিয়ে বাইরের প্রকৃতিকে দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম বাগদা বিচের দিকে। বাইরে তখনও ভোরের আলো ফোটেনি, সঙ্গে মন পছন্দ গানের তালে এনজয় করতে করতে টাইম ভালোই কেটে যাচ্ছিল। শীতের সকাল মানেই মনটা চা চা করছিল, তাই আমরা অপেক্ষা করছিলাম সামনে কোনো চায়ের দোকানের জন্য। আর আমরা এসে পৌঁছেও গেছি সেই চায়ের দোকানে। তো এখানে চা খেয়ে আমরা আবার এগিয়ে চলবো। এই যে আবার এগিয়ে চলছি মসৃণ রাস্তা ধরে। হাসি ঠাট্টা ইয়ার্কির সঙ্গে পেটে ছুঁচোও ডন দিচ্ছিল, তাই রাস্তার ধারে দোকানে মুড়ি, ঘুগনি, পেঁয়াজি, ডিম ভাজা, চা এক নিমেষে সাঁটিয়ে দিয়ে পেট পুজো ভালোই করে নিলাম। তারপর গাড়ি দাঁড় করিয়ে একটু জমিয়ে আড্ডাও মেরে নিলাম। তারপর আবার গন্তব্যের দিকে এগিয়ে চললাম। তোমরাও ভিডিওটার সঙ্গে থেকো আর আমাদের জার্নিটাকে উপভোগ করো। রাস্তায় গোটা চারেক ট্রোলে গাঁটের কড়ি খরচ করে আবারও ঝাঁ চকচকে রাস্তা ধরে হাসি, গল্প, ইয়ার্কির সঙ্গে মন পছন্দ গানের তালে বাগদা বিচে আমরা যে ক্যাম্পে উঠেছিলাম, সেই ওশিয়ান বিচ রিট্রিট ক্যাম্পে গিয়ে কি করব সেই প্ল্যান করছিলাম। আর গাড়িতে যেতে যেতেই ক্যাম্পের ম্যানেজারকে ফোন করে যে যার পছন্দ মতন খাবারও অর্ডার করে নিয়েছিলাম। তো তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থেকো। আর ঠিক যেতে যেতে ক্যাম্পে ঢোকার আগেই আমরা রাস্তার ধারে এই রকম ভেড়ি পেয়েছিলাম। এই ভেড়িগুলোতে বাগদা চিংড়ি চাষ হয়। সেই বাগদা চিংড়ি থেকেই এই গ্রামের নাম বাগদা বা বাগদা বীজ বলে শুনেছি। রাস্তার ধারে এই ধরনের অসংখ্য ভেড়ি আছে। ঠিক এরম রাস্তা থেকে ডান দিকে টার্ন নিয়ে আমরা পৌঁছে গেছি ওশিয়ান বিচ রিট্রিট ক্যাম্পে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওশিয়ান বিচ রিট্রিট ক্যাম্পের গেট, আর আমরা গেটের মধ্যে প্রবেশ করে গেছি। এটাই হচ্ছে সেই গেটটা। আর তখন যখন আমরা প্রবেশ করলাম, ভিতরের অবস্থা ছিল ঠিক এই ধরনের। আর তো এইগুলো হচ্ছে আমাদের রুম। এই রুমগুলোই আমরা নিয়েছি। এর রেট কত কি তা একটু পরে পুরো ডিটেলসটা আমরা ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো রুমের ভেতরটা দেখে নিই কী পরিস্থিতি হয়ে আছে। তো রুমের ভিতরটা হচ্ছে ঠিক এই ধরনের। এখানে একটা জানলা আছে, লাইট দেয়া আছে, নাইট ল্যাম্প দেয়া আছে, একটা ড্রেসিং টেবিল দেয়া আছে, ফ্যান দেয়া আছে। আর বেডটা হচ্ছে ঠিক এই ধরনের। তিনজন অনায়াসেই বেডটাতে থাকা যায়। আর এটা হচ্ছে বাথরুম। তো বাথরুমটা দেখে নিই। বেশ পরিষ্কার ঝকঝকে বাথরুম আছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেয়ালের গাগুলো, এই দেয়ালের গাগুলো হচ্ছে পুরোটাই মাটির, মাটি দিয়ে গাগুলো লেপে দেওয়া আছে। আর উপরটা হচ্ছে পুরোটাই বাঁশ চিলে যে বেকারি হয়, সেই বেকারি দিয়ে উপরটা মাটকোটা তৈরি করা আছে। তো বেশ অন্যরকম একটা ঘর। এই টেন্টে আমরা আজকে এখানেই থাকবো। তো বাদবাকি ভিডিও আসছে। ঠিক এই রুমটা থেকে বাইরে বেরিয়েই দেখতে পাবে এই ধরনের বসার জায়গা করা আছে, ডাস্টবিন দেয়া আছে, আর নাইট ল্যাম্প ঝুলছে এখানে। বেশ অসাধারণ একটা রুম পেয়েছি আমরা। ছোট্ট ব্যালকনি, কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। তো বন্ধুরা, ক্যাম্পে ঢোকার পর আমরা
এখানে এসে পেয়ে গেছি সুব্রত দাকে। সুব্রত দাদার নাম্বার আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সুব্রত দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। আর সুব্রত দাদার কাছ থেকে আমরা এই ক্যাম্পের পুরো ডিটেলসটা জেনে নেব। তো সুব্রত দা বলে দাও। ওকে, তো এই আমাদের ক্যাম্পের নাম হচ্ছে ওশেন ব্রিজ রিট্রিট। এটা পিওর ভার্জিন বিচ যারা বলে, সেই বিচে আমাদের ক্যাম্পটা আছে। তো আমাদের এই ক্যাম্পে 3 টাইপের অ্যাকোমোডেশন করি। একটা হচ্ছে মাড কটেজ, একটা হচ্ছে ব্যাম্বু কটেজ, একটা হচ্ছে টেন্ট। তো মাড কটেজের প্রাইস হচ্ছে 1799 টাকা পার হেড, ইনক্লুডিং 4 টাইমস ফুড থাকবে, ওয়েলকাম ড্রিঙ্ক থাকবে। ব্যাম্বু কটেজেরও পার হেড হচ্ছে 1599 টাকা পার হেড, ইনক্লুডিং ফুড। ওটার সঙ্গে কি বাথরুম আছে নাকি? অ্যাটাচ বাথরুম বাথরুম আছে। আচ্ছা। আর টেন্টের প্রাইস হচ্ছে 1299 টাকা পার হেড, ইনক্লুডিং ফুড। সেটা হিসেবে কমন বাথরুম হবে। আচ্ছা। আর আপনাদের ওই সন্ধেবেলা যে এটা দেওয়া হয় বারবিকিউটা, আমাদের সন্ধ্যাবেলা যে বন ফায়ারটা হয় সেটা হচ্ছে ইনক্লুডিং প্যাকেজের ইনক্লুডিং হয়। আর যে বারবিকিউটার সেটা আমাদের চিকেন বা প্রন, পনির আর পমপ্লেটে আমার বারবিকিউ হয়, তার আইটেমের একটু প্রাইস লাগবে। আর চিকেন বারবিকিউর প্রাইস হচ্ছে একটা পিস আমরা দিই, পিসের হিসাবে হচ্ছে এই 150 থেকে 200 গ্রাম পিস থাকবে, বড় পিস থাকবে, তার প্রাইস হচ্ছে 120 টাকা। আর যেটা হচ্ছে আমাদের প্রন বারবিকিউ সেটা হচ্ছে 3 পিস থাকবে, একটা প্লেটের দাম হচ্ছে 120 টাকা। আর পনির বারবিকিউ সেটা 4 পিস থাকবে, বড় বড় থাকবে, তার প্রাইস হচ্ছে 150 টাকা। আর যেটা আছে পমপ্লেট বারবিকিউ, পুরো ফুল গোটা বড় পমপ্লেট থাকবে, তার বারবিকিউ সেটা 250 টাকা। তো সুব্রত দা এই ক্যাম্পের পুরো ডিটেলসটা আমাদেরকে বলে দিয়েছে। তো সুব্রত দার নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা যদি কেউ এখানে আসতে চাও তো সুব্রত দার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। ঠিক আছে। গাড়ি রাখার জায়গা বা আমরা যে মার্ক কটেজ নিয়েছিলাম সেটা থেকে এই রকম সিঁড়ি দিয়ে ওপরে উঠলে তবেই ব্যাম্বু কটেজ বা ওখানে যে ক্যাম্প আছে সেই ক্যাম্প এবং সমুদ্রে যাওয়ার রাস্তা আমরা পাবো। আচ্ছা, তো এবার আমরা এসে গেছি ব্যাম্বু কটেজে। এই কটেজের পুরো ভিতরটা কেমন সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো ভিতরে যাওয়া যাক। এখানেও ভিতরে এসে আমরা দেখতে পাবো এরকম একটা বড় সাইজের বেড, একটা নাইট ল্যাম্প দেওয়া আছে, লাইট দেওয়া আছে, জানলা করা আছে এখানে। আর ওখানে হচ্ছে অ্যাটাচ বাথরুমও দেওয়া আছে। এটা একটা বেশ দারুণ ব্যাপার, এটা আমি এখানে এসেই প্রথমবার দেখলাম। বাথরুমটাও যথেষ্ট পরিষ্কার। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে 5খানা ব্যাম্বু কটেজ আছে। আর রেটটা তো তোমরা আগেই সুব্রতদার কাছ থেকে জেনে নিয়েছো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা, দুটো, 3খানা বড় টেন্ট আছে। তো টেন্টটার ভেতরে আমরা দেখে নিই কী কী দেওয়া আছে। টেন্টের ভিতরে আমরা দেখতেই পাচ্ছি বেশ বড় একটা শোয়ার জায়গা দেওয়া আছে, প্রায় 4 জন শোয়া যাবে। আর ভিতরে নেট টাইপের দেওয়া আছে, নেটগুলো খুলে দেওয়া যায়, তাই তো? গরম লাগলে নেটগুলো খুলে দেওয়া যায়। ওপরে লাইটও দেওয়া আছে, আর এখানে চার্জিং পয়েন্টও দেওয়া আছে। আর এর রেট হচ্ছে 1299 টাকা, ইনক্লুডেড ফুড। আর এগুলো হচ্ছে এখানকার ছোট টেন্ট, এখানে প্রায় 7খানা টেন্ট আছে। নিচেটা বালি হলেও ওপরটাকে ঢালাই করা আছে, তার ওপর কার্পেট দিয়ে টেন্টগুলো তৈরি করা আছে। আর এই টেন্টগুলো ঠিক একই ওই বড় টেন্টগুলোর মতন, কিন্তু এগুলো হচ্ছে আকারে ছোট। এখানে 2 জন ভালোভাবে থাকা যাবে। এখানেও ভিতরে লাইট দেয়া আছে, চার্জিং পয়েন্ট, আর শীতের জন্য কম্বল, পরিষ্কার বেড তো দেয়াই আছে। আর এরও প্রাইস হচ্ছে 1299, ইনক্লুডেড ফুড। তো তোমাদেরকেই দেখালাম এখানকার থাকার যে বিশেষ ব্যবস্থাগুলো আছে এবং তার প্রাইস, এবং খাওয়া দাওয়ার জন্য, খাওয়া দাওয়া বলবো না, সন্ধেবেলা বনফায়ারের জন্য ওখানে হচ্ছে জায়গা করা আছে। ওই জায়গাটায় হচ্ছে সন্ধেবেলা বনফায়ারের ব্যবস্থা করা হয়, তবে সেখানে বারবিকিউয়ের ব্যবস্থা করা হয়। আর এই জায়গাটা চারদিকটাই গাছেতে ভর্তি, বেশ রৌদ্রও আছে আর এখানে ছাওয়া আছে, সব মিলিয়ে বেশ দারুণ একটা পরিবেশ। আর সন্ধেবেলা বসার জন্য এখানেতে এই যে ব্যবস্থা করিয়ে দেওয়া হচ্ছে। গোটা ক্যাম্পটা এই ধরনের সবুজ নেটের কাপড় দিয়ে ঘেরা, আর এই গেটটা হচ্ছে সমুদ্রে যাবার মূল রাস্তা। তো চলো এই রাস্তা দিয়ে আমরা সমুদ্রের দিকে এগিয়ে যাই আর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করি। আমি যে আজ ওশিয়ান বিচ রিটার্ন ক্যাম্পে বেড়াতে এসেছি, সেই ওশিয়ান বিচ রিটার্ন ক্যাম্প থেকে বেরোনোর পরই সামনে পড়বে বাগদা সি বিচ। আর এই বাগদা সি বিচটা যেতে গেলে
মানে এই ওশিয়ান ক্যাম্পটা থেকে বাগদা সি বিচে যেতে গেলে সামনে একটা বিশাল ঘন ঝাউবনের মধ্যে দিয়ে যেতে হবে। আর এই ঝাউবনটা পুরোটাই হচ্ছে নিস্তব্ধ। আর এই ঝাউবনটা পেরিয়ে সামনে গেলেই একটা ভার্জিন সমুদ্র সৈকত তোমাদেরকে দেখাতে পারবো। তো ভিডিওটার সঙ্গে তোমরা কিন্তু থাকবে, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যাতে এই ধরনের ভিডিও তোমাদেরকে দেখাতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও কিন্তু চ্যানেলটাকে। তোমরা কি শুনতে পাচ্ছ সমুদ্রের আওয়াজ? তোমরা হয়তো পাচ্ছ না, কিন্তু আমি অল্প অল্প শুনতে পাচ্ছি সমুদ্রের গর্জন। ওই যে সামনে দেখা যাচ্ছে সমুদ্রটা, আর এইরকম বালুচরের মধ্যে দিয়ে, ঝাউবনটার মধ্যে দিয়ে সমুদ্রের দিকে এগিয়ে যেতে হবে। তো এসেই গেছি, আর একটুখানি ওয়েট করো, তাহলেই তোমাদের দেখাতে পারবো একটা ভার্জিন নির্জন সমুদ্র সৈকত। জাস্ট এইটারই অপেক্ষায় ছিলাম। দেখো আমরা এসে পৌঁছেছি সমুদ্র সৈকতের মধ্যে। এখন ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্রটা, আর রোদের প্রখর তেজ, শীতকাল বলে তো মনেই হচ্ছে না। আর পুরো বিচটা হচ্ছে বালিতে ভর্তি, আর এরকম বসার জন্য জায়গা করে দেওয়া আছে। এখানে একটা, দুটো, তিনটে এই বসার জায়গা করে দেওয়া আছে। আর চারিধারটা হচ্ছে বিচের পাশ দিয়ে ঝাউবন। আর বিচটা তো জাস্ট ফাটাফাটি, পুরো বিচটা। খুব বেশি লোক নেই, আমরা যে কয়েকজন বন্ধুবান্ধব এসেছি সেই কজন বন্ধুবান্ধব ছাড়া আর কোনো লোকই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। তো জাস্ট এই বিচের ভিউটা তোমরা উপভোগ করো। তো সমুদ্রে এসেছি, চান করবো না তা কখনো হয়? তো আমরা এসে গেছি বাগদা বিচে চান করার জন্য। এবার আমরা জলে নামবো। এখানকার ঢেউটা কিন্তু খুবই কম, একদমই কম, শান্ত সি বিচ। তো চলো একটু চান করে নিই। বাগদা বিচের সমুদ্র খুবই শান্ত, এখানে ঢেউ নেই বললেই চলে। দুপুরের দিকে তো একদমই ঢেউ নেই। তো এতখানি জলের মধ্যে চলে এসেছি, দেখো ওইখানে হচ্ছে পাড়টা, আর আমি চলে এসেছি হচ্ছে এরকম জায়গায়। আরও দেখো আমার বন্ধুরা এগিয়ে গেছে ওই রকম জায়গায়। তো এখানে জাস্ট হাঁটুরও নিচে জল। তো এখানে জলের ঢেউ পুরী বা সমুদ্রের মতন তো একদমই নয়, কিন্তু একদম শান্ত সি বিচ, ভার্জিন। এখানে কোনো লোক নেই, দেখো তোমরা পিছনটা দেখো, একটাও লোক নেই। শুধু আমি যে বন্ধুবান্ধবের সঙ্গে এসেছি তারাই এখানে চান করছে। তবে আমি চেষ্টা করব যতটা দূরে যাওয়া যায়। তো দেখি কতটা দূরে যাওয়া যায়। ওরা ওখানে লাফাচ্ছে, সামনে থেকে এগিয়ে যাচ্ছি। তোটা এসেছি, তোমরা শুধু দেখো কোথায় বিচ আর কোথায় আছি। এটা তো দীঘা বা পুরী হলে এটা তো ভাবাই যেত না। জলের ঢেউ নেই বললেই তো চলে। এখানে জাস্ট একটু গা ভিজিয়ে রুমে গিয়ে ভালোভাবে স্নান করব। বুঝতে পারছি না কতটা জল আরও দূরে গেলে বাড়বে। তবে খুব বেশি দূর যাবো না, বলা যায় না চোরাবালি আছে কি না। দারুণ লাগে, দারুণ। সমুদ্রে স্নানের পর্ব শেষ করে আমরা রুমে ফিরে এসে খাবার টেবিলে পূর্বে অর্ডার মতো ভাত, ডাল, সবজি, আলু ভাজা, ফুলকপির তরকারি, স্যালাড, চাটনি, পাঁপড় এবং চানা মাছ নিয়েছিলাম।
আর আলাদা করে কাঁকড়াও নিয়েছিলাম। প্রতি কাঁকড়ার প্লেটের দাম নিয়েছিল 500 টাকা করে। আর এই কাঁকড়ার সাইজগুলো ছিল বিশাল বড় আকারের। বাগদা বিচে ঘুরতে এসে আমরা উঠেছি ওশিয়ান রিট্রিট ক্যাম্পে। এই ক্যাম্পে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর হালকা একটু ঘুমিয়ে বিকালবেলা ক্যাম্পের পাশেই ঝাউবনটা পেরিয়ে এসেই নির্জন সমুদ্র সৈকত উপভোগ করছি। তোমরা যারা এই ক্যাম্পে ঘুরতে আসবে বিকালবেলা ঠিক এরকম একটা নিস্তব্ধ নির্জন সমুদ্র সৈকত পাবে এবং দূরে একটা ঘন ঝাউবন পাবে। এটা বেশ ভালোই লাগবে। আমি তো উপভোগ করছি নির্জন প্রকৃতি। সন্ধ্যা নামার আগেই আমরা এখান থেকে ফিরে যাব আমাদের যে ক্যাম্পে উঠেছি সেই ক্যাম্পে। আর সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে চিকেন বারবিকিউ। বিকালে বাগদা বিচ থেকে ফিরেই গরম গরম চা আর সঙ্গে মুচমুচে পকোড়া দিয়ে সন্ধ্যাভোজ শুরু করলাম। ক্যাম্পের মধ্যে এই জায়গাটি তোমাদের আকর্ষিত করবেই। এটাই হচ্ছে মেন ক্যাম্পের লোগো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বনফায়ারের জন্য আগুনের ব্যবস্থা করা হয়েছে। আর সেই সঙ্গে সন্ধ্যার প্রকৃতিটা শুধু তোমরা লক্ষ্য করো। ওশিয়ান বিচ রিট্রিট ক্যাম্পের সন্ধ্যার প্রকৃতি তোমাদের ভালোবাসার মায়াবী বাঁধনে আকৃষ্ট করবেই। চারিদিকে রং বেরঙের কালারিং লাইট পরিবেশটাকে অসাধারণ করে তুলেছে। আর শুধু লাইটই নয়, বালুরাশির মধ্যে গাছের তলায় বিভিন্ন রং বেরঙের আলো তোমাদের কিছুক্ষণের জন্য হলেও রোমান্টিক করে তুলবে। স্ন্যাক্স এবং পকোড়ার সঙ্গেই আমরা গরমাগরম চিকেন বারবিকিউও পেয়ে গিয়েছিলাম। এই চিকেন বারবিকিউয়ের কথা এর আগে অনেক শুনেছি। আর এখানে এই চিকেন বারবিকিউয়ের দাম 150 থেকে 200 গ্রামের দাম 120 টাকা। রাতে পেট ভর্তি থাকার জন্য আমি আলাদা করে কোনো খাবার অর্ডার করিনি, কিন্তু রাতের মেনুতে থাকে চিকেন থালি। আর এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সকালের টিফিন। এখানে তোমরা পেয়ে যাবে লুচি বা মুড়ি ঘুগনি সহকারে। এই ক্যাম্পে ঘোরার মেয়াদ আমাদের শেষ, তাই আমরা গাড়ি ঘুরিয়ে নিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো ফাইনালি আজকের ঘোরাঘুরি এখানেই শেষ হলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করো।